খুলনার ফুলতলার সামিরা ইউনিয়নের ছাতিয়ানি গ্রামের কৃষক নজরুল ইসলাম খানের ছেলে নাজমুল হোসেন খান হেলিকপ্টার বানিয়ে চমক লাগিয়ে দিয়েছেন। খুলনার সরকারি বিএল কলেজের বিএসএস দ্বিতীয় বর্ষের ছাত্র সে, বয়স মাত্র 24। বাড়িতেই সহজ পদ্ধতিতে অভিনব কায়দায় বানিয়েছেন হেলিকপ্টার। মেধা আর প্রাণপণ চেষ্টার জোরে পুরো গ্রাম জুড়ে বিজ্ঞানী হিসেবে পরিচিতি পেয়েছেন নাজমুল। ছোটবেলা থেকেই ব্যতিক্রমী কিছু করার চেষ্টা থেকে গত ৩ বছর অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেছেন এক আসন বিশিষ্ট হেলিকপ্টার। নাজমুল হোসেন ওয়েবসাইটের সহযোগিতায় জ্ঞান অর্জন করে দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছেন এই হেলিকপ্টারটি, যার ইঞ্জিন ব্যয়বহুল, তাই নিজস্ব মেধায় মোটরসাইকেলের ইঞ্জিনের আরপিএম বাড়িয়ে ব্যবহার করেছেন এতে। মা বাবার কাছ থেকে টাকা নিয়েই তৈরি করেছেন এটা। হেলিকপ্টার তৈরির বিষয়ে শিক্ষার্থী নাজমুল জানান, পুরো হেলিকপ্টারটির দৈর্ঘ্য 12.5 ফুট। বডি তৈরিতে ব্যবহার করেছেন এসএস পাইপ, আর চায়নার 150 সিসির মোটরসাইকেলের ইঞ্জিনের আরপিএম 6500 থেকে বাড়িয়ে 9000 আরপিএমে করেছেন তিনি। এর পাখা 8.5 ফুট লম্বা, চওড়ায় 21 মিটার। হেলিকপ্টারটি 1 লিটার অকটেনে 18 থেকে 20 মিনিট চলবে, যার সর্বোচ্চ গতিবেগ হবে ঘন্টায় 320 কিলোমিটার। অনলাইন থেকে হেলিকপ্টার তৈরির ভিডিও দেখে ধারণা নিয়ে তৈরি করেছেন এটি। এরই মধ্যে হেলিকপ্টার তৈরির প্রায় 98% কাজ শেষ হয়েছে জানিয়ে নাজমুল আশা প্রকাশ করেন এটা অচিরেই আকাশে উড়াবেন তিনি। হেলিকপ্টারটি তৈরিতে 150 সিসির চায়না ইঞ্জিন ব্যবহার করেছেন, আর বাকি মালামাল বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা। বাবা মা সহ গ্রামবাসী অনেক উৎসাহ দিয়েছেন হেলিকপ্টার তৈরি করতে বলেও জানান শিক্ষার্থী নাজমুল। হেলিকপ্টার তৈরিতে 2 লাখেরও বেশি টাকা খরচ হওয়ার দাবি করে নাজমুল জানান, তার ওজন সহ 210 কেজি নিয়ে উঠতে পারবেন তার তৈরি হেলিকপ্টারটি। সরকারি পৃষ্ঠপোষকতা সহ সহযোগিতাও চান তিনি। এদিকে হেলিকপ্টার নির্মাতা কলেজ ছাত্র নাজমুল ইসলামকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দিয়ে খুলনার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, হেলিকপ্টার ওড়ানোর সময় ফায়ার সার্ভিস সহ সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা রাখা হবে। একেএম সুমন, ডেস্ক রিপোর্ট, সকালের বাণী।